এটা খুবই মিনি ব্লগ হতে চলেছে, এটা মিনি ব্লগ তো মানে বেশি করে না, জাস্ট বার্ড মেলাটা তোমাদের দেখানোর জন্য। আমি চাই তোমরা এইদিকে এসেই দেখো, জাস্ট বার্ড মেলাটা দেখানোর জন্য বলেছিলাম, জাস্ট বার্ড মেলাটা দেখানোর জন্য। বাট আমি রিকোয়েস্ট করবো তোমরা এসেই দেখো, কারণ না ফিজিক্যালি তোমরা সামনে না দেখলে তোমাদের ভালো লাগবে না। তো আমি এটা তোমাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তোমাদের সামনে আমি তোমাদের পোস্টার, না না ঢুকতে হবে না, আমি দেখিয়ে দিয়েছি আর দেখানো। এটা জাস্ট আর আজকে 20 না, আর জাস্ট কালকের দিনটা আছে। সো চলে যাও তোমরাও, খুব ভালো করেছে। সো মিষ্টি কিনছে ভাই, মিষ্টি খাওয়া ভাই, মিষ্টি অর্ণব কেন মিষ্টি কিনছে ভাই জানি না, মানে মিষ্টি বলে আমি ভাবছি কিন্তু দেখি খাওয়ার মিষ্টি কিনছে। কি হলো, আপনি কিনলেন না দাদা? ও খুচরো করে দিয়েছে, খুচরো বাবা করালি ভাই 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 ভুলে যাও মিষ্টি কেনে নি। গাইস আমাদের কোনো লাইন দিতে হয়নি, বিকজ অফ মাই মাদার, মাই হোল ওয়ার্ল্ড। তো দাঁড়া, তো কিছু বলবি, তোদের যে লাইন দিতে হলো না? আমি বলতে চাই আন্টিকে থ্যাংক ইউ, তাই তো? আন্টি থ্যাংক ইউ যে সৌভিক মানে আমার এই বন্ধুটাকে কার্ডটা নিলে আমরা যাতে ঢুকতে পারলাম, নাহলে আমরা ঢুকতেই পারতাম না। থ্যাংক ইউ সো মাচ। এই যে এইটা হচ্ছে পাখি মেলার এন্ট্রি গেট, তোমরা দেখে নাও। তুই তাও কাজে এলো এখানে স্টেজ নানা রকম ফাংশন হয়। ভেঙে তোর আজকে গাইস এইগুলো হচ্ছে জাস্ট ওপেনিং এ তোমরা দেখতে পাবে বালিগঞ্জ, এটা ঠিক বালিগঞ্জ ব্রিজের আগেই, তো তোমাদের বিজন সেতু ব্রিজের আগেই, তো তোমাদের বলে দিলাম এখানে তোমরা আসবে।
তো এবার আমরা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তাই আমরা একটু অ্যাক্রোপলিস যাবো, হেঁটেই যাবো মেন রোড দিয়ে। মেন রোডে যাচ্ছি, মেন রোডেই আমরা ছোট্টখাটো মিনি ব্লগার সব যাই আমরা। আজকে প্রথমবার একটা মিনি ব্লগ স্টার্ট হচ্ছে, তো করি ব্লগটা। প্রথম থেকে ব্লগটা দেখানোর ইচ্ছা ছিল, বাট আমি জানতাম না ভেতরে ছবি তুলতে দেবে কিনা, যেহেতু আমি মাছের পাটটা এই জন্য দেখাতে পারিনি। মাছের পাটটা একদমই ফটোগ্রাফি করতে দিচ্ছিল না, একদমই না, শুধু পাখির পাটটা করতে দিয়ে, শুধু পাখির পাটটা খুব কষ্ট করে আমরা করেছি, বাট না তাও অ্যালাউ করছে না, আমরা লুকিচুপি করেছি। এরা খুব বাজে কাজ করে, বাট ব্লগের জন্য ছোটোখাটো কিছু করাই যায়। তো ঠিক আছে এখন যাই, আমরা অ্যাক্রোপলিসে যাই। তারপর যেহেতু অনেকটা টাইম বেজে আমরা হেঁটে হেঁটে অ্যাক্রোপলিস যাচ্ছি, এবার আমাদের টার্গেট হচ্ছে আর 15 মিনিটের মতন অ্যাক্রোপলিস হেঁটে পৌঁছাবো এখান থেকে বিজন সেতু ব্রিজ থেকে। দেখি আমরা 15 মিনিট পৌঁছতে পারি কিনা, তার আগে না তারপরে। নন স্টপ ক্যাজরা মারতে মারতে আমরা সামনে অনেকটা কাছে চলে এসেছি, তোমাদের দেখাতে পারছি না। যাই হোক, এটা অ্যাক্রোপলিস না হোক অ্যাক্রোপলিস হোক। তো আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখলাম, ফার্স্ট টাইম আমরা মার্সিডিজের ট্যাক্সি দেখলাম। মানে ট্যাক্সি সিম্বলে যদি কেউ মার্সিডিজ সিম্বল লাগে সেটা প্রথমবার দেখলাম। তো যাই হোক, হ্যাঁ আমাদের একজন খুব প্রিয় বন্ধু অনিতের মার্সিডিজ খুব পছন্দ আমার মতোই। তো যাই হোক, এখন আমরা অ্যাক্রোপলিসের দিকে ছুটি, যে এবার অ্যাক্রোপলিস দেখাতে পাচ্ছি। সামনে আমরা ওই বিল্ডিংটা ছুটতে গেছিলাম, এটা আমার অ্যাক্রোপলিস দেখানো সেটা আমি নিজেও জানি না। অনেকবার আগেরটা এই রাস্তা পার করে গেছে, আমরা রাস্তা ভুলে গেছি, রাস্তা পার করি। এই মালগুলো আমাদের না বলে রাস্তা পার করে গেল, এক্ষুনি কি হতো? অ্যাক্সিডেন্ট। কোথা থেকে হাঁটা শুরু করলাম? বালিগঞ্জ থেকে হেঁটে অ্যাক্রোপলিস এসেছি। আরে ব্লগার ভাই, আমরা ব্লগ করতে দে, মিনি ব্লগ। হ্যাঁ চিনিবিল, আমার চুলগুলো উড়ে যাচ্ছে মাথার। যাই হোক, আচ্ছা আমার সেকেন্ড নম্বরে ঢুকছি। কেমন আমাদের চলে এসেছি, ব্লগিংয়ে কমপ্লিট। এটা সাডেন প্ল্যান ছিল অ্যাক্রোপলিস, আমি শুধু মনে ভাবছিলাম আর সেটা সত্যি হয়ে গেল ব্লগে। তো এই নিয়ে আমার ব্লগে কত নম্বর একবার দেখাটা আমি নিজেও যাই না ভাই, আমি সত্যি ওই দাঁড়া। ফুড কোর্টের ফ্লোরটা চলে এসে এই কাছের এটা আছে, তুই আগে যাবি, বিকজ তুই গেলে আমার শান্তি যায়। ওকে নিয়ে ভয় আছে, তুই এগো। আমি জিম করা মানুষ, আমার 60 কিলো ওয়েট। হ্যাঁ আমার 50 এগো এবার। আমরা রিস্ক নিয়ে যাচ্ছি, তাই তো? অর্ণব আছে ফ্লোরে, আমরা রিস্ক নিয়ে তাড়াতাড়ি এগাই। হ্যাঁ এখানে আমি ভিকিরি হতে চাই না, তাই আমি টাইম করে ঢুকবো না। বিক্রম বলছে টাইম করে ঢুকবো, আর কিছু? বিক্রম বলছে টাইম করে ঢুকবে। আমরা অ্যাক্রোপলিসে আসি ঠিকই, মিনিটে আমাদের খাবার চেক করা হবে এখন। আমাদের কাছে একটু স্পেশাল, বিকজ আমরা রিল বা জাতীয় কিছু ফটো স্পটটাই করে থাকি। এই ফ্লোরটায় ভেতরে আমরা কবে যেতে পারবো? হবিবুল্লাহ চিলিতে আমরা কোনোদিনই যেতে পারবো না, চাই না এখানে। তো যাই হোক, আমার একবার ইচ্ছা আছে, এই আমার সৌভিক এই বন্ধুটা বেঁচে যতজন আগে, হ্যাঁ শুধু হুক করে ঢোকার। হ্যাঁ আর একটু বড় হলে ঢুকবো, অবশ্যই ঢুকবো, একটু ঢোকার খুব ইচ্ছা আছে। বিক্রম বললো যে আমরা সবাই মিলে একবার বড় হয়ে গেলে হুক্কা পারে একবার না হলে ঢুকবো, তো সবাই ঢুকবে। ভাই আমার জন্মদিনে তোদেরকে সবাইকে খাও। ও এই জন্মদিনে কবে? 19 সেপ্টেম্বর। সব নোট করে রাখবি। 19 সেপ্টেম্বর আমার বার্থডে। তো সেদিনকে ব্লগ হবে, বড় হই, টাকাটা হোক আমার কাছে, তো সেদিনকে আমরা ব্লগ করবো, ঠিক আছে? সেদিনকে ব্লগ করবো আর ভাই খাওয়াবো, শিওর আমি। আমার বার্থডের দিনকে আমি সবাইকে খাওয়াবো। তো ওর বার্থডের দিন ও ব্লগে ওর বার্থডের দিন ও খাওয়াতে চলেছে, সব নোট করবি। ব্লগ হলো, ব্লগটা হবে কালকে, ব্লগটা সেভ হবে, ব্লগটা ইউটিউবে আপলোড হবে এবং ব্লগটার মধ্যে এটা নোট করা হবে যাতে কেউ ভুলে না যায়। 19 সেপ্টেম্বর আমি খাওয়াবো, একটু বড় হয়ে যাই। ঠিক আছে, যাই হোক, তো বড়ই, কারণ এখন তো আমি খাওয়া দাওয়া না, কারণ এখন আমি অত বড় হইনি। এখন খাওয়াবে না, পরে খাওয়াবে। 3 নভেম্বর চিলড্রেন্স ডে কেন হয় বলতো? কারণ বাচ্চাদের জন্মদিন, তাই 14 ফেব্রুয়ারি হচ্ছে আমাদের মতো সিঙ্গেলদের খুব কষ্টের দিন, আমরা সেদিনকে দেবদাস হয়ে যাই। হ্যাঁ আমরা এখন লিফটে আছি, যা তা হচ্ছে লিফটের কাণ্ড। লিফটে আমরা উঠছি না, তিনে করছে, কি করছে, তিনে করছি, দুই করছি, লাচি গাই। আমরা এখন একা লিফটটাকে খারাপ করছে, আমরা এখন ফেসে গেছি। এবার আমরা সব নেমে যাই, চ এবার থার্ডে যাওয়া হলো, এবার কি হচ্ছে কি বলবো। লিফটে কি করছে, যা তা কর্ম হচ্ছে, জানো তো। এবার একবার গ্রাউন্ড, একবার দুই, কি হতে চলেছে তোমাদের আমি কি বলবো। লিফট এইভাবে, চল আমরা আবার নেবেই যাবো। আরে ইয়ার, একবার একজন উঠছে, একবার একজন, আরে আপনি ঢুকুন দাদা। ইয়ার কি তোমাদের কি বলবো, এই হয়ে যাচ্ছে। এবার আমরা বাইরে যাবো, বাইরে গিয়ে ফ্রেশ এয়ার অবজার্ভ করবো। এখানে আছে, তো যাই হোক আমরা যাই ছিল মাকে। তো এবার আমরা বাইরে যাবো, আমি অন্য জায়গা দিয়ে যাবো, তোরা বেরিয়ে যাও, আমি একটু একটা জায়গা দিয়ে ঘুরে আসছি, কারণ আছে, তো কারণটা বলা যাবে না। তো এখন যাই আমরা, হ্যাঁ এখান দিয়ে হাওয়া আসছি, তো আমরা যাই একটু ঘুরে আসি।
দেখি কারণটা। আমরা এখন হাওয়া খাবো, হাওয়া খেতে সব বসে আছি, একজন আছে তো সব যাই হোক এর কথা কাজ কান দিও না। তো এবার আমরা বসি হাওয়া খাই, আমরা একটু একটা ভালো জিনিস দেখে এলাম, এখন এক বসে আছি, তোমরা দেখে নিতে পারো। আমি সব দেখি কাজ করি। আজকের ব্লগটা কোনো প্ল্যান ছিল না, মিনি ব্লগ। আজকে আমি থ্যাংক ইউ সো মাচ এই ক্লাবের লোকজনকে যে আমাদের ফটো তুলতে দিয়েছে, যেন আমি ব্লগটা করতে পারলাম। তো যাই হোক এখন বসে থাকি, গল্প করি। বিকেল হয়েছে, চা খাচ্ছি শীতকালে, আর আমার এক্ষুনি হাতে চা পড়ে গেল পুরোটাই। পুরোটা না, আমি এতটা খেয়েছি, জামা সাদা সাদা কিছু পড়ে গেছিল কিছু পয়েন্ট। বাদ দিয়ে এখন ব্লগটা কন্টিনিউ করি হাঁটতে হাঁটতে। 2 1 গো। ও এই হলো ভালো দুজন, চিরন্তন অর্ণব দুজনই, আর আমি একটু ব্লগ করছি। আর প্রথমবার আমি এই এই যাচ্ছে, এই যে দেখা সৌভিক এই যে চা নিয়ে যাচ্ছে। আমি আমার ব্লগে আজকে প্রথমবার একটা আমি চা বানানোর পদ্ধতি শেখাই, তন্দুর চা কিভাবে ভাত দিয়ে বানাবে। হ্যাঁ আচ্ছা বল দেখি। দেখেছিলাম কিভাবে, আমি যখন ভাতটা রেখে দিলাম না, আমাকে নর্মাল ওই ক্যামেরা এইভাবে দেখায়। তো তোমরা দেখছো গ্যাসের মধ্যে চা, এখন নর্মাল চা তৈরি করবে, ঠিক আছে? চায়ের মধ্যে এই ভাতটা তোমরা আগে পোড়াবে স্টোভে। আচ্ছা, পুরো পুড়িয়ে চায়ের মধ্যে দিয়ে দেবে, কিছুক্ষণ চোয়াবে, তারপর সেই পোড়া এই ভারের পোড়া চাটা সেই ভারের মধ্যে ঢেলে পোড়া চায়ের ভারের মধ্যে তোমরা খেতে পারো। এটা হচ্ছে আমার প্রসেস তন্দুর চা খাওয়া। তোমরা এটা অবশ্যই ট্রাই করো, এটা আমার ব্লগে প্রথমবার আমি দিলাম। তো এবার হাঁটি, ব্লগ একটু পরেই শেষ হয়ে যাবে। তো আমরা এই হাঁটছি, সৌভিকের এখানে আরো 3টে মাল আছে, এই যে 3 লন্ডা আসছে, 3 মূর্তি, 3 মূর্তি। আর আমরা আছি, ক্যামেরা একটু অফ করছি। ব্লগটা এখানেই শেষ হচ্ছে। এখন আমরা মাঠের সামনে বসে আছি, মাঠের সামনে বসে একটু আড্ডা দেবো, 5 মিনিট আড্ডা দেবো, তারপর বাড়ি গিয়ে রেস্ট নেবো। এই নিয়ে ব্লগটা শেষ হয়ে যাবে। তারপর একটু দেখি আজকে সারাদিনটা কিরকম কাটে। তো ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর ব্লগটা যত ইচ্ছা করো শেয়ার করো। আর চ্যানেলটা যদি এখন নতুন হয়ে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বাই। আমি ফিরে গেছি অলরেডি। আই এম সো সরি, মাছের পার্টটা আমি আগেও ইনফ্যাক্ট আমাদের ব্লগে বললাম আমি পারিনি শ্যুট করতে, বিকজ খুবই নিয়ম। আমি মনে করি এই ফটোগ্রাফির ব্যাপারটা না করে ভালোই করবে। যত তুমি ফটোগ্রাফি করো তত বেশি ভিড় হয়ে যাবে। আর আমাকে আই এম ভেরি থ্যাঙ্কফুল আমার মা জন্য যে আজকে আমার লাইন দিতে হয়নি, বিকজ আমার মা ওখানে যোগা করে এবং শি ইজ এ পার্ট অফ দ্য টোটাল প্রোগ্রাম উইচ হ্যাড বিন অর্গানাইজড। সো আই এম ভেরি থ্যাঙ্কফুল টু হার। তো যাই হোক, মাছের পাটটা আমি অনেক ভালো ভালো মাছ আছে, অনেক ভালো ভালো পাখি আছে। আমি তো সাজেস্ট করবো কালকেই কিন্তু শুধুমাত্র দিনটা পেয়ে যাবে, মানে আর একদিনই আছে। সো প্লিজ দেরি না করে চলে যান আপনারা সবাই, তোমরা সবাই চলে যাও আর দেখো, কারণ ওটা সত্যি কথা বলতে এত সুন্দর জায়গা, এত সুন্দর অ্যাম্বিয়েন্স এবং ফাঁকা ফাঁকা, কোনো ভিড় নেই। তোমরা যদি করোনার ভয় পাও, সো কোনো ভিড় নেই এবং তারা সবসময় স্যানিটাইজ করছে এবং অনেক কমগুলো করে লোক ঢোকাচ্ছে। তোমরা লাইন যদি দাও একটু গ্যাপ করে লাইন দিতে পারো। তোমাদের পুরো অ্যাম্বিয়েন্সটা আমি দেখিয়ে দিয়েছি। তো প্লিজ যাও এবং ব্লগটা যদি ভালো লাগে লাইক করে দাও এবং এই ব্লগটা দেখে তোমাদের যদি কোনো হেল্প হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। বাই।